আসুন মোরগ মুরগি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নিই। মানুষের মতো মোরগ মুরগিও ঘুমায় এবং ঘুমের মধ্যে তারা স্বপ্ন দেখতে পায় এবং মানুষের চেয়ে মোরগ মুরগি বেশি রং বা কালার দেখতে পায় এবং ক্লিয়ারলি দেখতে পায় এবং মোরগ মুরগি নিজেদের মধ্যে কমিউনিকেশন বা যোগাযোগের ক্ষমতা অসাধারণ এবং নিজেদের মধ্যে তারা কথাও বলতে পারে। তাদের স্মরণ শক্তি বা মেমোরি অনেক ভালো এবং মোরগ মুরগি সহানুভূতিশীল এবং পারস্পরিক অনুভূতিকে তারা বোঝার চেষ্টা করে এবং মোরগ মুরগি অমনিভোরাস মানে সর্বভুক প্রাণী। মোরগ মুরগি কুসুমবিহীন ডিম দেয়, তাকে ফার ট্যাক্স বলে।